লক্ষণ ও সীতা সহ শ্রীরামের বন গমন। রামের প্রসাদে বাড়ে সবার ঐশ্বর্য, দরিদ্র হইল ধনী শুনিতে আশ্চর্য। রাজ্য খণ্ড ছাড়ি রাম যান বনবাস, শিরে হাত দিয়ে কাঁদে সবে নিজ বাস। মাঝে সীতা আগে পাছে দুই মহাবীর, তিনজন হইলেন পুরীর বাহির। স্ত্রী পুরুষ কাঁদে যত অযোধ্যা নগরী, জানকীর পাছে যায় অযোধ্যার নারী। যে সীতা না দেখিতেন সূর্যের কিরণ, হেন সীতা বনে যান দেখে সর্বজন। যেই রাম ভ্রমেন সোনার চতুর্দোলে, হেন প্রভু রাম পথ বহেন ভূতলে। কোথাও না দেখি হেন কোথাও না শুনি, হাহাকার করে বৃদ্ধ বালক রমণী। জগতের নাথ রাম যাইবেন বনে, বিদায় লইতে যান পিতার চরণে। বুদ্ধি নাই ভূপতির হরিয়াছে জ্ঞান, রাম বনে গেলে তার বাঁচিবে কি প্রাণ। রাজারে পাগল কইল কইকেই রাক্ষসী, রাম হেন পুত্রে হায় কইল বনবাসী। মনে বুঝি রাজার সে নিকট মরণ, বিপরীত বুদ্ধি হয় এই সে কারণ। জানকী সহিত রাম যান তপবন, রাজ্য সুখ ভোগ ছাড়ি চলিল লক্ষণ। পুরী শুদ্ধ সবে ইচ্ছে শ্রীরামের সনে, 14 বর্ষ এক ঠাই থাকে গিয়া বনে। অযোধ্যার ঘর দ্বার ফেলিবে ভাঙিয়া, কইকেই করুক রাজ্য ভরতে লইয়া। শ্রীকাল ভল্লুক থাক অযোধ্যা নগরে, মাতা পুত্রে রাজত্ব করুক একেশ্বরে। এই রূপ শ্রীরামের সকলে বাখানে, রাজার নিকটে যান দ্রুত তিনজনে। প্রকোষ্ঠ বাহিরে এক রহে তিনজন, আবাস ভিতরে রাজা করেন ক্রন্দন। ভূপতি বলেন রে কইকেয়ী ভুজঙ্গিনী, তোরে আমি মজিলাম সবংশে আপনি। রঘুবংশ ক্ষয় হেতু আসিলি রাক্ষসী, রাম হেন পুত্রে রে করিলি বনবাসী। কেমনে দেখিব আমি রাম যাবে বন, রাম বনে গেলে আমি ত্যাজিব জীবন। প্রাণ যাক তাহে মম নাহি কোনো শোক, আমারে স্ত্রীবশ বলি খুশিবেক লোক। বড় বড় রাজা আমি চিনিলাম রণে, দেব দৈত্য গন্ধর্ব কাঁপে মোর বাণে। যেই রাজা জিনিলেক দৈত্য সে সম্বর, যারে অর্ধাসনে স্থান দেন পুরন্দর। হেন দশরথ রাজা স্ত্রী লাগিয়া মরে, এই অপকীর্তি মম থাকিল সংসারে। স্ত্রীর বশ না হইবে অন্য কোন নর, আমার মরণে লোক শিখিল বিস্তর। বর্জিবে ভরত তোরে এই অনাচারে, আমি বর্জিলাম তোরে আর ভরতেরে। আজি হতে তোরে আমি করিনু বর্জন, ভরতের না লইব শ্রাদ্ধ বা তর্পণ। থাকি অন্য প্রকোষ্ঠেতে তারা তিনজন, শুনেন রাজার সর্ববিলাপ বচন। রাজার দুঃখেতে দুঃখী শ্রীরাম লক্ষণ, রাজার ক্রন্দন দেখি কাঁদে দুইজন। আবাস ভিতরে দেখে লুটায় ভূপতি, হেন কালে উপনীত সুমন্ত্র সারথি। জোর হাতে বার্তা কহে রাজার গোচর, নিবেদন অবধান কর নৃপবর। শ্রীরাম লক্ষণ সীতা যায় আজীবনে, বিদায় লইতে আসিলেন তিনজনে। ভূপতি বলেন মন্ত্রী নাহি মম জ্ঞান, মহারানী গণে তুমি আনো মোর স্থান। রাজার পাইয়া আজ্ঞা সুমন্ত্র সারথি, 700 মহারানী আনে শীঘ্র গতি। সুমন্ত্র রাজাজ্ঞা মতে চলিল তখন, শ্রীরাম লক্ষণ সীতা আনে তিনজন। বন্দনা করেন রাম পিতার চরণে, আজ্ঞা করো বনে যাই মোরা তিনজনে। কহিলেন নৃপতি করিয়া হাহাকার, মম সঙ্গে দেখা বাছা না হইবে আর। এথানা রহিব আমি না রবে জীবন, তোমার সহিত রাম যাব তপবন। শ্রীরাম বলেন পিতা এ নহে বিহিত,
পুত্র সঙ্গে পিতা যায়, এই কি উচিত? ভূপতি বলেন, রাম থাকো এক রাত্রি একত্র করিব নিবসতি। ভালো মতে দেখিব তোমার সুবদন, পুনর্বার না হইবে রাম দর্শন। শ্রীরাম বলেন, যদি নিশ্চিত গমন, এক রাত্রি লাগি কেন সত্য উল্লঙ্ঘন? আজি আমি বনে যাব আছে নির্বন্ধ, না গেলে বিমাতা মনে ভাবিবেন মন্দ। আজি হতে অন্ন করিলাম বিসর্জন, বনে গিয়া ফলমূল করিব ভক্ষণ। তারে পুত্র বলি যে কুলের অলঙ্কার, পিতৃসত্য পালিয়া শোধয়ে পিতৃধার। ভূপতি বলেন, শুনো সুমন্ত্র বচন, অশ্বহস্তি সঙ্গে নাও বহু মূল্যধন। অরণ্যের মধ্যে আছে বহু পুণ্যস্থান, ব্রাহ্মণ তপস্বী দেখি করিও প্রদান। ধন দিতে রাজা যদি করেন আশ্বাস, কইকেয়ী অন্তরে দুঃখী ছাড়িল নিঃশ্বাস। সর্বাঙ্গ হইল শুষ্ক ম্লান হলো মুখ, রাজারে পারিল গালি পোষে মনে দুঃখ। ভরতের রাজ্য দিতে করি অঙ্গীকার, কুটিল হৃদয় করো অন্যথা তাহার। তব বংশে ছিলেন সগর মহাশয়, অসমঞ্জ পুত্রে বর্জ্যে প্রধান তনয়। রামেরে বর্জিতে আজি মনে লাগে ব্যথা, আপনি করিয়া সত্য করিছু অন্যথা। এত যদি ভূপতিরে কইকেই বলিল, শুন পাপিয়সী তবে নৃপতি বলিল। সগরের পুত্র অসমঞ্জ দুরাচার, গলা টিপে বালকের করিত সংহার। তার মাতা পিতা দুঃখ পায় পুত্র শোকে, জানাইল সগর রাজারে প্রজালোকে। তব রাজ্য ছাড়ি রাজা যাব অন্য দেশ, অসমঞ্জ প্রজাগণে দেয় বড় ক্লেশ। কেমনে থাকিবে প্রজা যে দেশে এমন, প্রজা যদি চাও পুত্রে করহ বর্জন। অসমঞ্জে বর্জে রাজা লোক অনুরোধে, শ্রীরামেরে বর্জি আমি কোন অপরাধে। জগতের হিত রাম জগৎ জীবন, হেন রামে কে বলিবে যাও তুমি বন। তখন বলেন রাম পিতৃবিদ্য মানে, ভালো যুক্তি মাতা বলিলেন তব স্থানে। রাজ্য ছাড়ি যাহার যাইতে হয় বন, অশ্বহস্তি ধনে তার কোন প্রয়োজন। গাছের বাকল পরি দণ্ড করি হাতে, জানকী লক্ষণ মাত্র যাইবে সাথে। বাকল পরিবে রাম কইকেই তা শুনে, বাকল রাখিয়াছিল দিল ততক্ষণে। বাকল আনিয়া দিল শ্রীরামের হাতে, কাঁদেন বাকল দেখি রাজা দশরথে। লক্ষণের সীতার বাকল তিনখানি, রোদন করেন দেখে যতেক রমণী। অশ্রু জল সবাকার করে ছল ছল, কেমনে পরিবেশি তা গাছের বাকল। হরি হরি স্মরণ করে সর্বলোকে, বজ্রাঘাত হয় যেন ভূপতির বুকে। সবে বলে কইকেয়ী পাষাণ তোর হিয়া, তিলেক না হয় দয়া রামের দেখিয়া। একজনে দংশিয়া দংশিলি তিনজনে, লক্ষণ সীতারে কেন পাঠাইলি বনে। পিতৃসত্য পালিতে শ্রীরাম যান বন, জানকী লক্ষণ যান কিসের কারণ। বধূর বাকল দেখি রাজার ক্রন্দন, পাত্রমিত্র বলে সীতা পড়ুন বসন। পিতৃসত্য পুত্র পালে বধূর কি দায়, পতিব্রতা সীতা দেবী পিছে কেন যায়। নানা রত্নে পূর্ণিত যে রাজার ভাণ্ডার, সুমন্ত্র শুনিয়া আনে দিব্য অলঙ্কার। জানকী পরেন তার তোরণ নূপুর, মকর কুণ্ডল হার অপূর্ব কেউর। মণিময় মালা আর বিচিত্র পাশুলি, হীরক অঙ্গুরি তাতে শোভিত অঙ্গুলি। দুই হাতে শঙ্খ তার অদ্ভুত নির্মাণ, করিলেন যতেক ভূষণ পরিধান। পট্ট বস্ত্র পরিলেন অতি মনোহর, ত্রৈলোক্য জিনিয়া রূপ ধরিল সুন্দর। যেমন ভূষণ তার তেমনি আকার, শ্বশুরে জানকী দেবী করে নমস্কার। বিদায় লইয়া সীতা শ্বশুর চরণে,
রহে জোর হাতে শাশুড়ির বিদ্যমানে। কৌশল্যা বলেন, সীতা শুনো সাবধানে, স্বামী সেবা সতত করিবে রাত্রি দিনে। নৃপতির বধূ তুমি, রাজার কুমারী, তোমার আচরে আচরিবে অন্য নারী। নির্ধন হোক স্বামী অথবা সধন, স্বামী বিনা স্ত্রীলোকের নাহি অন্য ধন। সীতা বলিলেন, মাগো শ্বশ্রু ঠাকুরানী, স্বামী সেবা করিতে যে আমি ভালো জানি। স্বামী সেবা করি মাত্র এই আমি চাই, সে কারণে ঠাকুরানী বনবাসে যাই। তার কথা শুনিয়া কহেন মহারানী, তোমাহেন বধূ আমি ভাগ্য বলে মানি। বধূরে প্রবোধ দিয়া বুঝান শ্রীরামে, সতর্ক থাকিও রাম মুনির আশ্রমে। জানকীর রূপে চমৎকৃত ত্রিভুবন, সাবধানে থেকো রাম ভয়ানক বন। সুমিত্রা বলেন, শুনো তনয় লক্ষণ, দেবজ্ঞান রামেরে করিও সর্বক্ষণ। জ্যেষ্ঠ ভ্রাতা পিতৃতুল্য সর্বশাস্ত্রে জানি, আমার অধিক তব সীতা ঠাকুরানী। শ্রীরাম বলেন, শুনো সুমিত্রা জননী, আশীর্বাদ করো বনবাসে যাই আমি। বনেতে তিনেতে তিন থাকিব দোসর, ত্রিভুবনে আমার কাহারে নাই ডর। বন্দেন সবারে রাম যত রাজা রানী, বন্দেন সবারে রাম যত রাজ রানী। সবাকার ঠাই রাম মাগেন মেলানি। নমস্কার করেন কইকেয়ীর চরণে, অনুমতি করো মাতা যাই আমি বনে। ভালো মন্দ বলিয়াছি নির্দয় বাণী, মনে কিছু না করিও দেহ মা মেলানি। পাপিষ্ঠা কইকেয়ী তাহে অতি ক্রূর মতি, ভালো মন্দ না বলিল শ্রীরামের প্রতি। মায়েরে স্বপিন রাম নৃপতির পায়, যাবত না আসি পিতা পালিও মাতায়। রাজা বলিলেন, যদি রহে এ জীবন, তবে তো তোমার বাক্য করিব পালন। আমার এ আজ্ঞা রাম না করো লঙ্ঘন, 3 দিন রথে চড়ি করহ গমন। রাজাজ্ঞায় রথ আনে সুমন্ত্র সারথি, 3 দিন রথে যাইবেন রঘুপতি। শ্রীরাম লক্ষণ সীতা উঠিলেন রথে, তোলেন আয়ুধ নানা লক্ষণ তাহাতে। রাজ্য খণ্ড ছাড়িয়া শ্রীরাম যান বনে, পাছে পাছে ধায় যত স্ত্রী পুরুষ গণে। ভাঙিল সকল রাজ্য অযোধ্যা নগরী, শ্রীরামের পাছে ধায় সব অন্তঃপুরী। ডাক দিয়া সুমন্ত্রে বলিছে সর্বজন, রথ রাখো দেখি চন্দ্রানন। শ্রীরাম বলেন, শুনো সুমন্ত্র সারথি, দেখিতে না পারি আমি পিতার দুর্গতি। রথের করাও তুমি তরিতে গমন, পিতার সহিত যেন না হয় দর্শন। সুমন্ত্র বলিল, আজ্ঞা না করিব আন, এক বাক্য বলি আমি করো অবধান। ভাঙিল রাজার সঙ্গে অযোধ্যা নগরী, রথের পশ্চাতে এই দেখো সর্বপুরী। রাজার সহিত যদি হয় দর্শন, রবে না দেশেতে লোক করিবে গমন। শ্রীরাম বলেন, বলি সুমন্ত্র তোমারে, প্রয়োজন নাহি মোর রাজ্য পরিবারে। মম বাক্য তুমি না পারিবে লঙ্ঘিবারে, শীঘ্র রথ চালহ না দেখা দিব কারে। শ্রীরামের আজ্ঞা মতে সুমন্ত্র সারথি, রথ খান চালাইল পবনের গতি। কত দূরে গিয়া রথ হলো অদর্শন, ভূমিতে পড়েন রাজা হয়ে অচেতন। রাজারে ধরিয়া তোলে অমাত্য সকল, শরীরের ধুলি ঝাড়ে মুখে দেয় জল। একদিন শোকে তার মূর্তি হলো ম্লান, রাজার জীবন নাই করে অনুমান। রাজারে ধরিয়া সবে লয়ে গেল দেশ, অন্তপুর মধ্যে তারে করায় প্রবেশ। গড়াগড়ি দশরথ যান ভূমিতলে, হেন কালে কইকেয়ী রাজারে ধরি তোলে। নরপতি বলেন, ছুঁচটা পাতকিনী, স্ত্রী হইয়া স্বামীকে বধিলি চণ্ডালিনী। প্রথমে যখন ছিলি নবীনা যুবতী, দিবারাত্র থাকিতিস আমার সংহতি। তাহার কারণ এই হইল প্রকাশ,
রাম ছাড়া করিয়া করিলি সর্বনাশ। গেলেন শোকার্ত রাজা কৌশল্যার ঘর, দোহার হইল শোক একই শোষর। রাত্রি দিন নাহি ঘুচে দোহার ক্রন্দন, এক শোকে কাতর হলেন দুইজন। মুনি বেদ ছাড়িলেন, যোগী ছাড়ে যোগ, পাবক আহুতি ছাড়ে প্রজা ছাড়ে ভোগ। মাতঙ্গ আহার ছাড়ে ঘোড়া ছাড়ে ঘাস, প্রজার ভোজন নাই করে উপবাস। যামিনীতে কামিনী না যায় প্রতিপাস, সংসার হইল শূন্য সকলে নিরাশ। রাত্রি দিন কান্দে লোক করে জাগরণ, গেলেন তমসাকুলে শ্রীরাম লক্ষণ। নানা বন ফুল দেখি সে নদীর কূলে, রাজহংস ক্রীড়া করে তমসার জলে। সুমন্ত্রের প্রতি আজ্ঞা করিলেন রাম, তমসার কূলে আজি করিব বিশ্রাম। রথ অশ্ব স্নান করাইল তার জলে, জল পান করাইয়া বাঁধে তার কূলে। অস্তগিরি কত রবি বেলার বিরাম, তমসার জলে স্নান করেন শ্রীরাম। লক্ষণ বৃক্ষের তলে বিস্তারিল পাতা, করিলেন তাহাতে শয়ন রাম সীতা। কমণ্ডল ভরি জল আনিল লক্ষণ, রাম সীতা প্রক্ষালন করেন চরণ। হাতে ধনু লক্ষণ রহিল জাগরণে, প্রীতি পাইলেন রাম লক্ষণের গুণে। তমসার কূলেতে বঞ্চেন এক রাতি, প্রভাতে যোগায় রথ সুমন্ত্র সারথি। প্রাত স্নান আদি করি নিয়ম আচার, হইলেন শ্রীরাম তমসা নদী পার। যেখানে যেখানে শ্রীরামের রথ রয়, পথাকার লোক আসি দেয় পরিচয়। বৃদ্ধকালে দশরথ বাধ্য বনিতার, হেন পুত্র পুত্রবধূ পাঠায় কান্তার। তমসা ছাড়িয়া আর গোমতী প্রভৃতি, নদী পার হইলেন রাম মহামতি। জলে হংস কেলি করে অতি সুশোভন, দেখি আপ্যায়িত হন শ্রীরাম লক্ষণ। শ্রীরাম বলেন, সীতা সর্বত্র বিদিত, ইক্ষ্বাকুর রাজ্য এই দেখো সুশোভিত। এই দেশে ইক্ষ্বাকু ধরিল ছত্রদণ্ড, মম পূর্ব পুরুষের দেখো রাজ্যখণ্ড। যথাযথ জান রাম প্রসন্ন হৃদয়, সে দেশের যত লোক আসি নিবেদয়। তোমার বিহনে রাম রাজ্যের বিনাশ, কোন বিধি সৃজিল তোমার বনবাস। সবাকারে রামচন্দ্র দিলেন মেলানি, ভালোবাসো আমারে তোমরা ভালো জানি। করিয়া রাজার নিন্দা সবে যায় ঘরে, পিতৃনিন্দা শুনি রাম বিমর্ষ অন্তরে। পক্ষী হেন উড়ে রথ যায় নানা দেশ, কৌশলের রাজ্যে রাম করেন প্রবেশ। শ্রীরাম বলেন, শুনো জানকী সুন্দরী, মম মাতামহের আছিল এই পুরী। পুত্রবধ করিলেন প্রজার পালন, গঙ্গা তীরে প্রদানিল ব্রাহ্মণ শাসন। নগরের মধ্যে গঙ্গা শোভে কুতূহলে, সারি সারি যজ্ঞ কুণ্ড তার দুই কূলে। কদলী গুবাক নারিকেল আম্রোয়ার, দুই তীরে রপিয়াছে শোভিত অপার। দুই কূলে বিপ্রগণ করে বেদধ্বনি, দুই কূলে স্নান করে যত ঋষি মুনি। সুমন্ত্রের প্রতি তবে বলেন শ্রীরাম, গঙ্গা তীরে রহিয়াজি করিব বিশ্রাম। সুমন্ত্র লক্ষণ দোহে দিল অনুমতি, রথ হতে নামিলেন চারি মহামতি। রাম সীতা লক্ষণ বসেন বৃক্ষ মূলে, সুমন্ত্র চালায় অশ্ব জাহ্নবীর কূলে। ভাস্কর পশ্চিমে যান বেলা অবশেষে, তখন গেলেন রাম শৃঙ্গবের দেশে। শৃঙ্গবের দেশ দেখি রাম হৃষ্টমতি, লাগিলেন বলিতে শ্রীলক্ষণের প্রতি। গুহক চণ্ডাল হেথা আছে মম মিত্র, আমারে পাইলে হবে আনন্দিত চিত্ত। শ্রীরাম বলেন, শুনো সুমন্ত্র সারথি, মিত্রের বাড়িতে আমি থাকি এক রাতি। কহিব শুনিব বাক্য দোহে দোহাকার, বিশেষত জানিব পথের সমাচার। নানাবিধ ফল খাবো কদলী কাঁঠাল, সুরঙ্গ নারঙ্গী আদি পাইব রসাল।
রাম বনে যাইতে রহেন সেই দেশে, গাহিল অযোধ্যা কাণ্ড কবি কৃত্তিবাসে।